হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে একটা সুন্দর ভিউ দিয়ে তোমাদের মর্নিংটা শুরু করছি, আজকের মর্নিংটা। আর আজকে দেখো, কালকে বরফ পড়েছে প্রচুর, কালকে স্নো স্টর্ম ছিল, ওয়ার্নিং ছিল, তো কালকে প্রচুর বরফ পড়েছে। কালকে মেঘ করেছিল সারাদিন, আজকে একটুখানি রোদের দেখা পাওয়া গেছে। এখানে রোদ, একটুখানি সূর্য দেখা পাওয়া গেছে। বাইরেটা এরকম অবস্থা, প্রচণ্ড হাওয়া দিয়েছে, দিয়ে এই দু সাইডের বরফগুলো এরকমভাবে এই সাইড এইভাবে জমেছে, আর ভিউটা এরকম। বরফ পড়ার পরে যদি এরকম একটু সূর্য মামা দেখা পাওয়া যায় তাহলে সুন্দর লাগে। কালকে প্রচণ্ড মেঘলা ছিল, সারাদিন বরফ পড়ছিল, তো কালকে সূর্য ওঠেনি। আজকে জলটা এই জায়গাটা জমেনি, কিন্তু বাকি সাইডটা জমেও গেছে। তো এরকম একটা ভিউ। চলো দিনটা শুরু করি। যদিও অনেকক্ষণ আগে আমার সকাল হয়ে গেছে, ঘুমের অসুবিধার জন্য এখনও ঘুম ঠিকঠাক হয়নি, তাই ভোর 6টা, 5:30, 6টা থেকে আমাদের ঘুম ভেঙে যাচ্ছে। চলো দিনটা শুরু করি। এবার কাজ হচ্ছে আমার এরকম সুন্দর একটা ওয়েদার এনজয় করা আর গরম গরম চা খাওয়া। আজকে কিছু কাজ আছে মানে কালকে সব ব্যাগগুলো আনপ্যাক করা হয়েছে, সেটা কি কি এনেছি ওখান থেকে সেটার একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করব। তো সেখান থেকে সব কিছু আনপ্যাক করা হয়েছে, আর ঠাকুরের জিনিস অনেক কিছু আনা হয়েছে, তো ঠাকুরের জায়গাটা আজকে একটু গোছাবো, সেটা একটা বড় কাজ আছে আমার। আর বাকি ঘরে তো টুকটাক কাজ থেকেই থাকে, সেগুলোও হবে। এখানে না বরফ পড়লে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে পাখিদের, বাইরের পাখিগুলো দেখি খাবার পায় না, কারণ বরফের চারিদিক ঢেকে যায়। আগেরবারও প্রচুর বরফ পড়েছিল, আর তখন এনেছিলাম আমি পাখির জন্য খাবার, মানে বাইরের পাখিদের জন্য খাবার। সে খাবার রাখা আছে, বাদাম টাদাম, আমি ওটা একটু দিয়ে আসবো। তার আগে নিজে একটা জ্যাকেট ট্যাকেট পরি, ওটা একটু। দেখো কাছ থেকে সাংঘাতিক স্লিপ করা।
কেমন স্নো হয়ে যায়। কাটছে। হেভি ঠান্ডা। স্নান করলাম, স্নান করে আমি এখন একটু ঠাকুরের ওই জায়গাটা গোছাতে যাচ্ছি। তো তোমাদেরকেও দেখাই আজকে ঠাকুরের জায়গাটা সাজাবো, তোমাদের সাথে শেয়ার করি পুরোটা। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই ঠাকুরের আমার জায়গাটা। এটার মধ্যেই ঠাকুর থাকে, এই সরস্বতীটা আর এই নারায়ণটা নিয়ে এসেছি। জায়গাটা এর উপরে প্রচুর তাক আছে, এটাকে আমরা পরে ঠাকুরের ঘর হিসেবে করব, মানে মন্দির করব, সেটা এখনো করা হয়ে ওঠেনি, করব, কবে করব জানি না। এই জায়গাটাকে ভাবছি একটু ইউটিলাইজ করব, তো দেখি কেমন করে কি সাজানো যায়। তো এই এত বড় ঠাকুরটা আমি নিয়ে এসেছি, এটা মা দুর্গার একটা খুব সুন্দর ফটো রিফ্লেকশন হচ্ছে, এতে সপরিবারে অনেকটা বড় এখানে রাখার জন্য। তো আমি ভাবছি
ঠাকুরের এই জায়গাটা মোটামুটি সাজানো হয়ে গেছে। শিবলিঙ্গটাও নিয়ে এসেছিলাম। এখানে আগেকার ঠাকুরগুলো, নারায়ণ আমার খুব সুন্দর লাগছে না দেখতে সাজিয়ে। আর এখানে এই শিবটা আমাকে সৌমি দিয়েছিল, এটা এবার নিয়ে এসেছি। এই তাকটা এরকম লাগছে দেখতে। আর এই তাকে মা দুর্গার সপরিবারে, নিচে গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এই গণেশটা পুরনো ছিল। এখানটা উপরটা এখন আপাতত এখানে এরকম। মিডিলে এই জায়গাটা ঠিক করবো, মানে এই জায়গাটা আমার সরিয়ে পুরোটাকে একসাথে করার ইচ্ছা আছে। এখন সুব্রত করে দেবো বলেছে, কবে করে দেবো যাই না, মানে কবে করে দেবে যাই না, দেখা যাক। আর এই নিচের জায়গাটাতে আমি এখন একটু সাজিয়ে নেবো, এই জায়গাটায় পুজোর জিনিসপত্র রাখবো। পুজো করা হয়ে গেছে আর ঠাকুরের জায়গাটা এখানে এরকম লাগছে। আমি এখানে একটা লক্ষ্মীর ঘর পেতেছি। নিচে পুজোর সব রকম জিনিস রাখা আছে। এটাতে আজকে ধূপ জ্বালায়নি, এখানে ধূপ দিয়েছি। খেতে এখানে দিয়েছি কারণ ঠাকুরের জায়গা কোনো সেট হয়নি, তো এখানেই ঠাকুরকে খেতে দিয়েছি। এরকম লাগছে দেখতে। সকালবেলা সেই কখন আমি পাখিদেরকে খাবার দিয়েছি, বাইরের পাখিগুলোকে। তো আমি ওয়েট করছিলাম যে ওরা দেখতে পায়নি, ওরা সব ওখানটায় দেওয়া থাকে না, অন্য জায়গায় দেওয়া থাকে, তো ওরা জানে না, মানে আর একটু এগিয়ে গিয়ে দেওয়া থাকে। আজকে প্রচণ্ড ঠান্ডা বলে আমি ওই জায়গাটা দিয়েছিলাম, তো ওরা জানে না ওই জায়গাটা। আমি ভাবছিলাম যে আজকে কি আর এরা খেতে আসবে না, এতগুলো খাবার দিলাম, আসবে কি আসবে না। তো ফাইনালি অনেকক্ষণ ধরেই এসছে, আমি সেটা খেয়াল করিনি। এখন দেখছি, দাঁড়াও তোমাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করি। আমি আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই দেখো ছোট্ট ছোট্ট পাখিগুলো সব আসছে, বারান্দাতেও আসছে। আর এতটা খাবার দেখে খুব মজা হয়েছে মনে হচ্ছে। সুব্রত চলে এসছে, তো একটু চা বানাই আর ঠাকুর ঘরটা কেমন করে সাজিয়েছি সেটা দেখাই। ও জানে না কিন্তু, তারপরে কি ওর রিয়াকশন সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও। সুব্রতকে এখন আমি নিয়ে যাচ্ছি কি করেছি সেটা দেখাতে। চলো। কি দেখবো? কি একটা দেখাবার আছে। আচ্ছা আচ্ছা। কি ভাঙচুর করা হয়েছে? ভাঙচুর ভেঙে দিয়েছি, ঘর ভেঙে দিয়েছি। কেমন হয়েছে? ক্লাস। কিন্তু আমার মন্দিরটা কবে তৈরি হবে শুনি? হবে হবে, সব করে দেবো। কবে যে হবে কোনো ঠিক নেই। আমি ঠাকুরগুলো কেমন সাজিয়েছি, খুব সুন্দর। কোনো ইন্টারেস্ট নেই কিন্তু ওর ঠাকুরে, তবুও ওর ইন্টারেস্ট অন্য জায়গায়। হ্যাঁ, নিয়ে নিল।
যে চা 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 আমরা এখন চাটা এনজয় করি আর তার সাথে আজকের এই ভিডিওটা শেষ করছি এখানেই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে আসি নতুন ভিডিও নিয়ে, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা। আর সঙ্গে এই ভিউটা এনজয় করতে করতে আজকের ভিডিওটা শেষ করছি।